রাতটা নীরব, জানালার বাইরে বৃষ্টি পড়ছে, আর আমার মনে এক অদ্ভুত শূন্যতা। প্রতিটি স্মৃতি যেন মাটি থেকে উঠে এসে আমাকে ঘিরে ধরে। আজও ৩ বছর হয়ে গেল, আরোহীকে দেখিনি, কিন্তু মনে হয় প্রতিদিনই ওর চোখে তাকাই, ওর কণ্ঠে শুনি। সাকিব, তুমি কি জানো আমি কতবার তোমার কথা ভেবে রাত জেগেছি, কতবার তোমার জন্য নিজেকে হারিয়েছি, আর তুমি নিজের স্বপ্নের পেছনে ব্যস্ত ছিলে। ওর কণ্ঠে কোনো রাগ নেই, শুধু ক্লান্তি আর শান্ত কষ্ট। মনে হচ্ছে এই শহরের প্রতিটি কোণই ওর অভাব বোঝে, প্রতিটি রাস্তায় ওর পদচিহ্ন আছে। আজ ৩ বছর পর আমি ফিরে এসেছি এই শহরে। রাস্তাগুলো আগের মতোই, কিন্তু আমি বদলে গেছি। আগের সেই কন্যা আর নেই যে প্রতিটি মেসেজের জন্য নীরব রাত কাটাত। এখন আমি একজন বাস্তবিক মানুষ, যার হৃদয় ঠান্ডা আর অভিমানী। ওর খবর পেয়ে মনটা কেঁপে উঠল। ৩ বছর, কত কষ্ট, কত অনুতাপ। আমি চাইলাম ওকে খুঁজে বের করি, শুধু ওকে দেখার জন্য। মিতা, আমি ভয় পাচ্ছি। ওকে আবার দেখলে হয়তো সবকিছু ভেঙে পড়বে। আমি প্রস্তুত নই, কিন্তু কেন জানি না হৃদয় বলছে সাকিব এখনো আমার জীবনের অংশ। সকালের রোদ আর বৃষ্টির ধারা মিশে গেছে। হঠাৎ উনি হাঁটছে, আর আমি থেমে গেলাম। ওর চোখে আগের ঝিলিক নেই, কিন্তু মুখে শান্ত কষ্ট জমে আছে। ওকে দেখেই মনে হলো সময় থেমে গেছে। ৩ বছর কেটে গেছে, অথচ সবকিছু অচেতনভাবে একই জায়গায় আছে। কিন্তু আমি মুখ ফিরিয়ে নিলাম, যেন কোনো প্রশ্ন না করি। আমি জানতাম আমি একটাই সুযোগ পাই, শুধু ওর চোখে তাকাতে আর ওর কাছে ক্ষমা চাইতে। কিন্তু শব্দ বের হয় না, মুখ খোলে তবে শুধু নিঃশ্বাস বের হয়। রাতের বাতাসে বৃষ্টি এসে ভিজিয়ে দিল আমার চুল। আমি জানি ওর চোখে এখনো সেই ভালোবাসা আছে, কিন্তু এবার আমি নিজেকে ধরে রাখছি। ফলে পড়তে চাই না, আবার আঘাত পেতে চাই না। ওর চোখে আমার পরিচয়, আমার ভুল, আমার অনুতাপ, সবকিছু। আমি শুধু দাঁড়িয়ে থাকি। হঠাৎ মনে হলো ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু হারিয়ে যায়। আমার হাত কম্পমান। মনে হচ্ছিল ওই মুহূর্তে যদি হাত বাড়াই হয়তো সবকিছু ভেঙে যাবে। কিন্তু আমি দাঁড়িয়ে আছি, চোখে অশ্রু, হৃদয় ক্ষমা। আমি হাঁটছি, ও আকাশের দিকে তাকিয়ে আছে। আমাদের মধ্যে কোনো শব্দ নেই, শুধু নীরবতা, বৃষ্টি আর হারানোর সময়ের ভার। আমি জানি এবার যদি কিছু পরিবর্তন হতো হয়তো সব ঠিক হতে পারত, কিন্তু এখন বুঝেছি কিছু ভালোবাসা শুধু স্মৃতিতে বাঁচে। মনে হলো আমাদের ভালোবাসা শেষ হয়ে যায়নি, শুধু সময়ের দূরত্বে হারিয়ে গেছে। আজ শুধু দাঁড়িয়ে নীরবে একে অপরের দিকে তাকিয়ে থেকে শিখলাম, ক্ষণা মানে নয়, স্মৃতি মানে জীবন। রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হচ্ছে সময় আমার হাতছানি দিচ্ছে, কিন্তু ধরে রাখতে পারছি না। আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টি যেন আমার ভুলের প্রতীক। ৩ বছর কি শুধুই স্মৃতির জন্যই উধাও হয়ে গেছে? আমি জানালার পাশে দাঁড়িয়ে আছি। চোখের পানি চেপে রাখা খুব কঠিন। মনে হচ্ছে যদি শুধু একটা মুহূর্ত আমি ওর পাশে দাঁড়িয়ে থাকতে পারতাম, সবকিছু ঠিক হয়ে যেত। আমি সিদ্ধান্ত নেই আরোহীকে ডেকে পাঠাবো। তবে ওর নাম উচ্চারণ করার সময় গলার ভিতর কোনো শব্দ নেই, কেবল নিঃশ্বাস আর হৃদয়ের ব্যথা। হঠাৎ কেউ দরজার কাছে দাঁড়ালো। আমি ভয়ে পেছনে ফিরি, আর দেখি সাকিব। সে চুপচাপ দাঁড়িয়ে আছে, চোখে অনুতাপ, মুখে অজানা কষ্ট। আমি কাঁপছি, অথচ বলার কিছু নেই। আমার বুক ধ্বনিত হচ্ছে, মনে হচ্ছে সব অনুভূতি একসাথে ভেঙে পড়ছে। কিন্তু আমি দাঁড়িয়ে আছি, যেন সময়কে থামিয়ে রাখতে চাই। আমি কাছে এগিয়েছি। আরোহী, গলা কেঁপে উঠল, চোখে পানি। কিন্তু ও ফিরে তাকালো না, শুধু চুপচাপ দাঁড়িয়ে আছে, যেন কোনো আশা নেই। আমার হৃদয় কেঁপে উঠছে। সাকিব, তুমি এখনো জানো না কত কষ্ট দিয়েছ। আমার কণ্ঠ কম্পমান, কিন্তু সত্যি বলতে আমার মনও ভেঙে গেছে। আমি থামলাম, বুঝতে পারলাম ওর জন্য কোনো কথা যথেষ্ট নয়। ভালোবাসা মানে কখনো শুধু বলা নয়, তা দেখানো। কিন্তু সময় ফুরিয়ে গেছে। আমি জানি আমাদের মধ্যে যা কিছু হয়েছিল তা আর ফিরে আসবে না। শুধু স্মৃতি, শুধু আফসোস। প্রতিটি মুহূর্ত যা একবার হারিয়ে গেছে তা আর পাওয়া যাবে না। ও ছাড়া দাঁড়িয়ে থাকা কঠিন। প্রতিটি পদক্ষেপ মনে হচ্ছে হারিয়ে যাওয়া ভালোবাসার প্রতীক। আমি চাই সব ভুল শুধরে দিতে, কিন্তু আর সম্ভব নয়। আমার চোখে পানি,
আমি চাই না ওকে দেখেও কাঁদি, কিন্তু আমার হৃদয় মানছে না। সাকিব, তুমি এখন আমার ভেতরে। আমরা একে অপরের দিকে তাকালাম। কোনো শব্দ নেই, শুধু বৃষ্টি, শুধু নীরবতা, শুধু হারানো সময়ের ভার। আমি এক ধাপ পিছলে যাই, চুপচাপ। জানি এবার যদি কোনো পদক্ষেপ নিই হয়তো সবকিছু ভেঙে যাবে, কিন্তু ভয় কাজ করছে। আমি হাঁটতে থাকি দূরে দূরে। মনে হয় শেষ দেখা হয়ে গেল, এবং হয়তো এই শেষ দেখাতেই আমাদের ভালোবাসার সমস্ত গল্প সীমানা। আমি জানালার পাশে দাঁড়িয়ে, চোখে অশ্রু কিন্তু হৃদয়ে শান্তি। আমরা দুজনেই জানি ভালোবাসা শুধু অনুভূতিতে বাঁচে, কোনো শব্দ বা পদক্ষেপে নয়। রাতের বাতাসে বৃষ্টির গন্ধ, শহরের আলো মৃদু ঝলমল করছে। মনে হচ্ছে সবকিছু এখনো জীবিত, কিন্তু আমরা শুধু স্মৃতি। আমি জানি সাকিবের চোখে আর কোনো দোষ নেই, শুধু অনুতাপ। এবং আমি স্বীকার করি আমার হৃদয়ও ভেঙে গেছে, কিন্তু এখন তা শান্ত। আমি হঠাৎ থামি। আমার ভেতর একটি শান্তি আর একটি অনুতাপ। মনে হয় শেষ দেখা সত্যি শেষ, কিন্তু ভালোবাসা কখনো শেষ হয় না। আমি জানালার পাশে চুপচাপ দাঁড়িয়ে, মনে হচ্ছে সময় থেমে গেছে, বৃষ্টি থেমেছে, কিন্তু আমাদের স্মৃতি চিরকাল থাকবে। আজ সকালে শহরের কফি শপে ঢুকেই দেখলাম আরোহী। মনে হলো সময় ৩ বছর পিছনে ফিরে গেছে, কিন্তু বাস্তবতা আবার ধাক্কা দিল। ওর চোখে আগের আগুন নেই, শুধু নীরব কষ্ট। ওকে দেখেই মনে হলো কেন আমি এত ভয় ছিলাম। ও যে সত্যিই বদলে গেছে, কিন্তু না, এই বদলাটা আমাকে ভয় পাচ্ছে, আমার হৃদয় কাঁপছে, আর কিছু বলার নেই। আমি চুপচাপ বসে গেছি। মনে হচ্ছে ওর চোখের প্রতিটি দৃষ্টি আমার ভুলগুলোকে চেপে ধরে। আমি চাই সবকিছু শুধরে দিতে, কিন্তু কি বলবো? আমি চাই না অতীতের রং আবার ফিরে আসুক, কিন্তু ওর উপস্থিতি আবারও হৃদয়কে ব্যথা দিচ্ছে। মনে হচ্ছে, কিন্তু কি পারবো আমি আবার তাকাতে? কফি শপের ভিড় কম। আমি এক ধাপে এগিয়ে গেলাম। আরোহী, আমি গলার ভেতর আটকে রইল, শব্দ বের হয় না। আমি চোখ নামিয়ে রাখি। মনে হলো যদি শুধু তাকাই সব কষ্ট আবার ভেসে উঠবে, কিন্তু কি হবে যদি আমি তাকাই? হৃদয়টা চেপে ধরে। আমি চেয়ার ধরে দাঁড়িয়ে থাকি। মনে হচ্ছে ওর সামনে নীরবতা আমাকে একে একে ভেঙে দিচ্ছে। ৩ বছর কষ্ট, ৩ বছর অপেক্ষা, সবই চোখের সামনে ঝুলছে। আমার হাত কাঁপছে। মনে হচ্ছে যদি কিছু বলি হয়তো সব শেষ হয়ে যাবে, কিন্তু আমি চাই না, শুধু দেখি। আমি হঠাৎ ধীরে ধীরে বলি, আমি সব ভুল করেছি। আমি জানি তোমার প্রতি আমার অবহেলা অক্ষম্য ছিল। কণ্ঠে কম্পন। সাকিব, তুমি ভাবছো কি শুধু কথায় সব ঠিক হয়ে যাবে? ৩ বছর ধরে তুমি আমার হৃদয় ভেঙেছ। আমি মাথা নত করি, চোখে পানি। আমি জানি, আর আমি চাই শুধু তোমার ক্ষমা। আমি যা হারিয়েছি তার কখনো ফিরে পেতে পারবো না। আমি চুপ। মনে হচ্ছে আমার হৃদয় এখনো কাঁপছে, কিন্তু কি পারবো আমি বিশ্বাস করতে? মনে হচ্ছে হ্যাঁ, আমি চাই ও ফিরে আসুক, কিন্তু ভয়ও আছে। আমি এক ধাপ এগিয়ে যাই। আমি চাই সবকিছু নতুনভাবে শুরু করতে, শুধু একবার, একটা সুযোগ। চোখে পানি জমে আসে। মনে হচ্ছে ও কি সত্যিই পরিবর্তিত? কি সত্যিই ওর ভালোবাসা এখনো আমার জন্য আছে? আমি জানি না। আমার হাতে কফি ভরে থাকলেও কফির গন্ধও মনে হচ্ছে আসে না। শুধু ওর চোখ, শুধু ওর দৃষ্টি। এই ছোট্ট মুহূর্তেই যেন সব কষ্ট ও আনন্দ একসাথে ঝরে পড়ছে। আমি হঠাৎ চোখ তুলে তাকাই। ওর চোখের গভীরতা আমাকে থামিয়ে দেয়। মনে হয় এই মুহূর্তে সব কথা বলা যাবে না, শুধু চোখে চোখে বোঝা যাবে। আমি দেখি ওর চোখে হাহাকার আছে, ক্ষুধা নেই, শুধু কষ্ট আর কিছুটা আশা। আমি হঠাৎ বুঝি এই ছোট্ট মুহূর্তই আমাদের জীবনকে চিরকাল বদলে দিতে পারে। আমার হৃদয়টা কেঁপে ওঠে। আমি বলি না, শুধু নীরব দৃষ্টিতে সাড়া দিই। মনে হচ্ছে আমরা দুজনেই জানি আমরা একে অপরের জন্য এখনো জীবিত। আমার হাত কাঁপছে। আমি কিছু বলার চেষ্টা করি, কিন্তু শব্দ বের হয় না। কেবল চোখে চোখ রাখি আর মনে মনে প্রতিজ্ঞা করি, এবার কোনো ভুল হবে না। আমি শ্বাস নিতেই বুঝি ভালোবাসা এখনো বাঁচে, তবে এখন আর শুধু আবেগ নয়, বাস্তবতার সঙ্গে। আমি জানি আমাদের পথ সহজ হবে না। কফি শপের ঘরে বৃষ্টি থেমেছে, কিন্তু মন ভাঙা অনুভূতি এখনও বজায়। আমি চাই সবকিছু সরাসরি বলবো, কিন্তু ওর চোখ আমাকে থামাচ্ছে। মনে হচ্ছে যে মুহূর্তে আমরা একে অপরের দিকে তাকাই সেই মুহূর্তেই আমাদের অতীত ফিরে আসে। আমার হাত কাঁপছে। আমি চাই কিছু বলি, কিন্তু ভয় কাজ করছে।
3 বছর ধরে যে কষ্ট নিয়েছি তা কি একবারের সংলাপে শেষ হয়ে যাবে? না, হয়তো না। আমি ধীরে ধীরে বলি, আরোহী, আমি জানি ভুল করেছি, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি এইবার কোনো ভুল হবে না। শুধু আমাকে একটি সুযোগ দাও। আমি চোখ নামাই। মনে হচ্ছে সেই সুযোগ কি আসলেই আমাদের জন্য? আমি চাই না আবার ভাঙি, অথচ হৃদয় জানাচ্ছে আমার এখনো ভালোবাসা আছে। আমি এক ধাপ কাছে যাই। আমি তোমাকে হারাতে চাইনি। আমি চাই আমাদের সময় আর ক্ষতি না হোক। আমি চুপ, শুধু চোখে চোখে প্রতিক্রিয়া দিই। মনে হচ্ছে সব অনুভূতি একসাথে মিলছে, ক্ষতি আর আশা একসাথে। আমি দেখি ওর চোখে অশ্রু জমে এসেছে। মনে হচ্ছে 3 বছর কষ্ট সব এখানে ঝরে পড়ছে। আমি চাইলাম ওকে ধরে রাখব, কিন্তু জোর করে কিছু করা সম্ভব নয়। আমি হঠাৎ উঠে দাঁড়াই। সাকিব, তুমি জানো না আমি কত ভাঙা। আমি চাই না আমাদের আবারও ব্যথা হোক। তবে হ্যাঁ, আমি এখনো তোমার জন্য কিছু অনুভব করি। আমি স্তব্ধ হয়ে যাই। মনে হচ্ছে এই কথা হলো আমার জন্য এক আশার সিগন্যাল। আমি চাই চুপচাপ বসে শুধু এই মুহূর্ত উপভোগ করি। আমি তাকাই ওর চোখে, অজান্তে চোখে পানি চলে আসে। মনে হয় আমরা একে অপরের জন্য এখনো জীবিত, কিন্তু বাস্তবতা আমাদের টানছে। আমি হঠাৎ বলি, আমি যা হারিয়েছি তার কখনো ফিরে পাব না, কিন্তু আমি চাই তোমাকে সুখী করতে, তোমার পাশে থাকতে, যদি আমাকে বিশ্বাস দাও। আমি দৃষ্টিতে সাড়া দিই। মনে হচ্ছে আমরা দুজনেই জানি বিশ্বাস এখন শুধু কথার নয়, কাজের। আমরা চাই একে অপরকে আবার টানতে না, বরং ধীরে ধীরে ভালোবাসা মজবুত করতে। আমি ধীরে কফির কাপ তুলতে চাই, কিন্তু হাত কাঁপছে। মনে হচ্ছে প্রতিটি পদক্ষেপ যেন আমাদের অতীতের ভুলের প্রতিফলন। আমি চোখ নামাই। মনে হয় আমরা দুজনেই এখন একে অপরের জন্য ধৈর্য ধরছি। কথার চেয়ে অনুভূতি বেশি গুরুত্বপূর্ণ। আমি হঠাৎ বলে ফেলি, আমরা যদি আবার শুরু করি, আমি নিশ্চিত করব এইবার কোনো ভুল হবে না। আমি হালকা মাথা নাড়ি। মনে হয় হ্যাঁ, এবার সময় এসেছে আমরা একে অপরের চোখে দেখি, বাকি সব কথা অন্তরে রেখে। কফি শপের বাইরে ধীরে বৃষ্টি শুরু হয়। মনে হয় যেন প্রকৃতিও আমাদের অনুভূতিকে বুঝতে চাচ্ছে। আমি পাশে থাকি, ও পাশে থাকে। এখন শুধু অনুভূতি, কোনো চাপ নেই। আমি ধীরে ধীরে হাত বাড়াই, কিন্তু ও স্পর্শ করি না। শুধু চোখে চোখে বোঝাই আমরা আবারও একসাথে, তবে এবার সাবধানভাবে, হারানোর ভয় নয়, বিশ্বাসের কারণে। আমার হৃদয় শান্ত, কিন্তু মন এখনও উত্তেজনায় কাঁপছে। মনে হয় আমরা দুজনেই জানি এই মুহূর্ত আমাদের সম্পর্কের নতুন সূচনা। আমি চোখে হাসি আনি, যদিও কণ্ঠে কিছু নেই। মনে হয় আমরা দুজনেই বুঝি ভালোবাসা আবারও বাঁচতে পারে, কিন্তু এবার সত্যিকারের দায়িত্বের সঙ্গে। আজ বিকেলটা অদ্ভুতভাবে শান্ত। শহরের রাস্তাগুলো আগের মতোই ভিড়, কিন্তু আমার মনে একটি ঝড়। মনে হচ্ছিল 3 বছর আগের সেই মুহূর্তগুলো ফিরে ফিরে এসেছে। আরোহীকে যখন দেখেছি, প্রতিটি স্মৃতি যেন চোখের সামনে নাচছে। আমি কফি শপে জানালার পাশে দাঁড়িয়ে আছি। মনে হচ্ছিল সাকিব কি সত্যি পরিবর্তিত? কি সত্যি ওর চোখে আর আগের আগুন নেই? চোখের ভেতর আমার ভেতরের ভয়, আশা আর অনুতাপ সব মিলেছে। আমি মনে মনে বলি, এইবার সব ঠিক করতে হবে, কোনো ভুল হবে না। শুধু একবার, একটি সুযোগ। তবুও আমার কণ্ঠ চেপে আছে। মনে হয়, কিন্তু যদিও বিশ্বাস না করে, তাহলে? আমি হঠাৎ পেছন ফিরে দেখি। শহরের বাতাসে একটু শীতলতা, বৃষ্টির আগে এমন গন্ধ। মনে হলো আমরা দুজনেই একই আবহে, একই অনুভূতিতে। আমি দেখছি আরোহীর চোখে এক অদ্ভুত ঝলক। আগের আগুন নেই, কিন্তু এখনো আছে কিছু অজানা, নীরব আবেগ। মনে হলো এইবার আমি সত্যি সব ভুল শুধরে দিতে পারি। আমি কিছু বলি না, শুধু চোখে তাকাই। মনে হচ্ছে আমরা দুজনেই জানি এই মুহূর্তই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অতীতের ভুল আর ভবিষ্যতের ভয় সব মিলিয়ে শুধু আমাদের অনুভূতি। আমি ধীরে ধীরে বলতে চাই, আরোহী, আমি জানি আমরা দুজনেই কষ্ট পেয়েছি, কিন্তু যদি আমরা আবার শুরু করি, আমি প্রতিজ্ঞা করি এইবার কোনো ভুল হবে না। আমি কিছু বলি না, শুধু চোখেই সাড়া দিই। মনে হয় আমরা দুজনেই জানি ভালোবাসা বাঁচতে পারে, কিন্তু এখন সেটা বিশ্বাস ও দায়িত্বের সঙ্গে। আমি মনে মনে ভাবি, 3 বছর হারানোর সময় আমাদের জন্য শিক্ষা।
আর এই শিক্ষা ছাড়া আমরা আবারও সফল হতে পারবো না। তবে এখন আমরা একে অপরের দিকে তাকিয়ে ভয় কমিয়ে আমার হৃদয় কাঁপছে, মনে হচ্ছে এই মুহূর্তে সবকিছু ঠিক হতে পারে, কিন্তু কোনো শব্দ ছাড়া, শুধু অনুভূতি দিয়ে বোঝাতে হবে। আমি হাত বাড়াই, কিন্তু স্পর্শ করি না, শুধু চোখে চোখ রাখি। মনে হয় ও বুঝছে আমি এখন সত্যি বদলে গেছি। আমি নীরবভাবে মাথা নাড়ি। মনে হয় আমরা দুজনেই জানি এবার সতর্কভাবে ধীরে ধীরে আবারও ভালোবাসা গড়ে তোলা সম্ভব। শহরের বাতাসে হালকা গন্ধ, দূরের গাড়ির শব্দ, মনে হলো প্রকৃতিও আমাদের অনুভূতিকে বোঝছে। আমরা ধীরে ধীরে হাঁটতে থাকি, কোনো কথার চাপ নেই, শুধু অনুভূতি। আমার চোখে হাসি আসে, মনে হয় ভালোবাসা এখনো বেঁচে আছে, কিন্তু এবার তা শুধু আবেগ নয়, বোঝাপড়া, দায়িত্ব আর বিশ্বাসের সঙ্গে। আমি মনে করি যদি অতীতকে ভুলে যাই, আমরা সত্যিকারের সুখ পাব। এই মুহূর্তের ছোট্ট স্পর্শই যথেষ্ট, আর কোনো শব্দ প্রয়োজন নেই। আমি হাত বাড়াই, আমাদের হাত ধীরে ধীরে মিলিত হয়। মনে হচ্ছে সব ক্ষতি, সব কষ্ট ধীরে ধীরে মিলছে। আমি চোখ বন্ধ করি, শুধু সেই মুহূর্তে হারিয়ে যাই। মনে হচ্ছে আমরা দুজনেই জানি আমাদের ভালোবাসা ফিরে এসেছে, তবে এবার সতর্কভাবে, আবার হারানোর ভয় ছাড়া নয়। আমি ধীরে ধীরে শহরের বাইকের দিকে হেঁটে যাচ্ছি, আরোহী আমার পাশে। বাতাসে হালকা শীতলতা, মনে হচ্ছে প্রকৃতিও আমাদের অনুভূতিকে বুঝতে চাইছে। আমার চোখে আগের অনুতাপ, হৃদয়ে এক অজানা আশা। আমি জানি আমরা দুজনেই একে অপরের জন্য এখনো বেঁচে আছি। অতীতের ভুল, হারানো মুহূর্ত সব মিলিয়ে মনে হচ্ছে আমাদের ভালোবাসা আরও শক্তিশালী হয়েছে। আমি হঠাৎ বলি, আরোহী, আমি চাই আমরা একে অপরের জন্য ধৈর্য ধরব, কোনো চাপ নয়, শুধু অনুভূতি। আমি হালকা মাথা নাড়ি, মনে হচ্ছে এইবার আমরা সত্যি বোঝাপড়ার সঙ্গে ভালোবাসা গড়ে তুলতে পারব। আমি চোখে চোখ রাখি, মনে হচ্ছে এই ছোট্ট মুহূর্তই আমাদের জীবনকে চিরকাল বদলে দিতে পারে। আমি চাই সব ভুল শুধরে দিতে, আর কখনো হারাতে চাই না। আমার হাতে কাঁপন, মনে হচ্ছে ও সত্যিই পরিবর্তিত। তবে কি পারবো আমি বিশ্বাস করতে? মনে হচ্ছে হ্যাঁ, আমরা দুজনেই প্রস্তুত। আমি ধীরে ধীরে বলি, আমি প্রতিজ্ঞা করছি এইবার কোনো ভুল হবে না, শুধু আমাকে বিশ্বাস দাও। চোখে সাড়া দেই, মনে হচ্ছে আমরা দুজনেই জানি ভালোবাসা এখন শুধু আবেগ নয়, বোঝাপড়া আর দায়িত্বের সঙ্গে। শহরের বাতাসে হালকা গন্ধ, দূরের গাড়ির শব্দ, মনে হলো প্রকৃতিও আমাদের অনুভূতিকে বুঝছে। আমরা ধীরে ধীরে হাঁটছি, কোনো কথার চাপ নেই, শুধু অনুভূতি। আমার চোখে হাসি আসে, মনে হচ্ছে ভালোবাসা এখনো বেঁচে আছে, তবে এবার তা শুধু আবেগ নয়, বোঝাপড়া, দায়িত্ব আর বিশ্বাসের সঙ্গে। আমি মনে করি যদি অতীতকে ভুলে যাই, আমরা সত্যিকারের সুখ পাব। এই মুহূর্তের ছোট্ট স্পর্শই যথেষ্ট, আর কোনো শব্দ প্রয়োজন নেই। আমি হাত বাড়াই, আমাদের হাত ধীরে ধীরে মিলিত হয়। মনে হচ্ছে সব ক্ষতি, সব কষ্ট ধীরে ধীরে মিলছে। আমি চোখ বন্ধ করি, শুধু সেই মুহূর্তে হারিয়ে যাই। মনে হচ্ছে আমরা দুজনেই জানি আমাদের ভালোবাসা ফিরে এসেছে, তবে এবার সতর্কভাবে, আবার হারানোর ভয় ছাড়া নয়। আমি ধীরে ধীরে বলে উঠি, সাকিব, তুমি জানো এই 3 বছর আমার জন্য সহজ ছিল না, কিন্তু আজ মনে হয় আমরা দুজনেই সবকিছু ঠিক করতে পারবো। আমি ধীরে ধীরে কফি শপের পাশের বেঞ্চে বসি। আমি চাই এইবার আমরা একে অপরকে হারাবো না। অতীতের ভুল শুধু শিক্ষা, আর আমরা একে অপরকে শক্তিশালী বানাবো। আমি পাশে বসি, হাতে হাত মেলাই। মনে হয় এই ছোট্ট স্পর্শই আমাদের পুনর্মিলনের প্রতীক। আমি দেখি আরোহীর চোখে আগের অনুতাপ নেই, শুধু শান্তি এবং বিশ্বাস। মনে হলো এইবার সব ঠিক হতে পারে। আমি নীরবে হাসি, মনে হয় আমরা দুজনেই জানি এবার সত্যিকারের ভালোবাসা, কোনো ভুল, কোনো অনুতাপ নয়, শুধু বোঝাপড়া এবং সময়ের সঙ্গে বৃদ্ধি। আমি বলি,
আমরা দুজনেই জানি ভালোবাসা শুধুমাত্র অনুভূতি নয়, এটি বোঝাপড়া, ধৈর্য এবং একে অপরকে সময় দেওয়া। আমি হালকা মাথা নাড়ি। মনে হচ্ছে এবার আমরা ধীরে ধীরে আবারও একে অপরের জন্য প্রস্তুত। শহরের বাতাসে হালকা রোদ, মনে হয় এই আলো আমাদের জন্য নতুন সূচনা। আমি ধীরে ধীরে বলে দেই, সাকিব, এবার আমরা ভুল করব না। আমি বিশ্বাস করতে চাই আমরা একে অপরকে হারাবো না। আমি হালকা হাসি। মনে হলো সব কষ্ট, সব হারানোর সময় আজ আমাদের জন্য নতুন আশা। শহরের রাত নেমে এসেছে, বাতাস ঠান্ডা, কিন্তু মনে অদ্ভুত উত্তেজনা। আমি পার্কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। মনে হচ্ছে আজ আরোহীকে হারানোর ভয় সবচেয়ে প্রকট। আমি জানালার পাশে দাঁড়িয়ে আছি। মনে হচ্ছে সাকিবের চোখে সেই আগের আগুন আবার জ্বলছে, কিন্তু এখন আমি চাই নিশ্চিত হই আমরা কি সত্যি ঠিক পথে আছি। আমি ফোনে বার্তা দিলাম, আমি পার্কে আছি, আসো। মনে হলো 1 মিনিটের মধ্যেই সবকিছু বদলে যেতে পারে। হৃদয় দ্রুত ধকধক করছে। আমি ধীরে ধীরে বের হলাম। মনে হচ্ছে এই ছোট্ট পদক্ষেপই আমাদের সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করবে, কিন্তু একবার ভুল করলে আর কোনো সুযোগ থাকবে না। আমি পার্কের ব্রিজে দাঁড়ালাম, বাতাসে হালকা বরফের গন্ধ। মনে হলো ও এসে সবকিছু ঠিক করে দিবে। আমি দেখতে পেলাম সাকিব। ওর চোখে কিছুটা উত্তেজনা, কিছুটা অনুতাপ। মনে হলো ও সত্যই পরিবর্তিত। তবে কি পারবো আমি বিশ্বাস করতে? আমি বলি, আরোহী, আমি জানি ভুল করেছি। আমি প্রতিজ্ঞা করি এইবার কোনো ভুল হবে না। কিন্তু মনে হলো ওর চোখে এখনো কিছু দ্বিধা আছে। আমি উত্তর দিই, সাকিব, এবার আমাদের সবকিছু সত্যি পরীক্ষা হবে। আমি চাই না আবার কষ্ট পাই। আমি ধীরে ধীরে এগিয়ে যাই। মনে হচ্ছে যদি এক মুহূর্তেও আমাকে বিশ্বাস করে, আমরা একসাথে থাকতে পারবো। আমি হঠাৎ বলি, তুমি কি জানো তোমার অনুপস্থিতি আমাকে কত কষ্ট দিয়েছে? 3 বছর ধরে আমি শুধু অপেক্ষা করেছি। আমার কণ্ঠে কম্পন, চোখে পানি। আমি মাথা নত করি। আমি জানি, আর আমি চাই সবকিছু শুধরে দিতে। শুধু আমাকে একটি সুযোগ দাও। আমি চুপ। মনে হচ্ছে আমাদের মধ্যে শব্দের চেয়ে অনুভূতি বেশি গুরুত্বপূর্ণ। আমি শুধু চোখে চোখে সাড়া দিচ্ছি। হঠাৎ একটা ফোন বাজে। আমি কপালে হাত। মনে হলো এটাই আমাদের শান্ত মুহূর্ত ভেঙে দিতে পারে। আমি অনুভব করি ওর হাতে থাকা ফোনের আলো যেন আমাদের মধ্যকার উত্তেজনাকে আরও বাড়িয়ে দিল। মনে হলো কেউ বা কিছু এই মুহূর্তকে ঝঞ্ঝার মতো নষ্ট করতে যাচ্ছে। আমি ধীরে ফোন হাতে নিই, স্ক্রিনে নাম দেখি। হঠাৎ মনে হলো পুরনো ঘটনা আবার ফিরে এসেছে, একটি পুরনো সম্পর্কের নাম। আমি লক্ষ্য করি সাকিবের চোখের দৃষ্টি হঠাৎ বদলেছে। মনে হলো ওর মনে দ্বন্দ্ব চলছে। আমি বলি, সাকিব, কি হলো? আমি থামি। মনে হলো কি বলবো, সত্যি কি বলবো? এটা পুরনো সমস্যা, আমি ঠিক করিনি। আমার হৃদয় কাঁপছে। মনে হলো যদি ও আমাকে পুরো সত্যি না বলে আমাদের সম্পর্ক ভাঙতে পারে। আমি বলি, সাকিব, আমি সব জানতে চাই, আর যদি কিছু লুকাও তাহলে। আমি জানি এখনই সব বলা উচিত। সাকিব, সত্যি বলতে আমি পুরনো সম্পর্কের কিছু বার্তা পেয়েছি, কিন্তু সেটা শুধু ভুল বোঝাবুঝি। আমি চাই শুধু তোমার পাশে থাকতে। আমি হঠাৎ চুপ। মনে হচ্ছে এইবারই আমাদের সম্পর্কের পরীক্ষা। কণ্ঠে কম্পন, চোখে পানি। আমি চাই তুমি আমাকে সত্যি দেখাও সাকিব, আর যদি তুমি সত্যি নাও। আমি ফোনটি রাখি। মনে হলো এই মুহূর্তেই আমাদের সম্পর্কের সব পরীক্ষা হয়ে যাচ্ছে। আমি ধীরে ধীরে বলি, আরোহী, আমি জানি এই বার্তা ভুল বোঝাবুঝি, কিন্তু আমি শুধুই তোমার পাশে থাকতে চাই। আমি হঠাৎ চুপ। মনে হচ্ছে সবকিছু এখন বা কখনোই ঠিক হবে না। আমার কণ্ঠে কম্পন। সাকিব, আমি কি বিশ্বাস করব? তুমি কি সত্যিই বদলে গেছো? আমি কাঁপতে কাঁপতে বলি, হ্যাঁ, আমি বদলে গেছি। আমি শুধু চাই আমাদের ভালোবাসা বাঁচুক। আমি ধীরে ধীরে এগিয়ে আসি। মনে হচ্ছে ভয় আর কষ্ট মিশে গেছে। আমি চাই না আবার কষ্ট পাই, কিন্তু মনে হচ্ছে আমি এখনো তোমাকে ভালোবাসি।
আমার হৃদয় ধকধক করছে। আমার একটাই লক্ষ্য, তোমাকে আর কখনো কষ্ট দিতে না পারা। আমি প্রতিজ্ঞা করছি। আমার চোখে পানি। আমি চাই দেখব তুমি কি সত্যি এটা করতে পারবে। আমার হাত ধীরে ধীরে সাকিবের দিকে বাড়ে। আমি হাত ধরতে চাই, কিন্তু মনে হলো এবার সব ধৈর্যের পরীক্ষা। আমি শুধু বলি, আমি এখানে আছি আর থাকব। আমি হালকা হাসি। মনে হচ্ছে এই মুহূর্তে সব ভুল, সব কষ্ট মিলছে। আমি বলি, তোমার চোখে সত্যিই দেখছি সাকিব, তবে এবার আমার বিশ্বাস প্রমাণ করতে হবে। আমি হালকা মাথা নাড়ি। মনে হলো সব কিছুই এক মুহূর্তেই ঠিক হবে। আমি বলি, আমি প্রতিদিন প্রমাণ করব, আর কখনো হারাবো না। আমি হাত ধরি। মনে হচ্ছে ভালোবাসা ধীরে ধীরে ফিরে এসেছে, কিন্তু এবার সেটি আরও শক্তিশালী। হঠাৎ একটি পুরনো বার্তা মনে পড়ে। মনে হলো আমাদের বিশ্বাসের পরীক্ষাটি আরও কঠিন হবে। আমি চিন্তা করি, কিন্তু আর দেখানোর মতো সময় নেই, শুধু কাজ করব। আমি চোখ বন্ধ করি। মনে হচ্ছে এইবার কোনো ভুল বা অনুশোচনার জন্য আর সময় নেই। আমি ধীরে বলি, আমি চাই আমরা একে অপরকে কখনো হারাবো না। আমি হালকা হাসি। আমার একটাই লক্ষ্য, তোমার পাশে থাকা, আর কখনো দূরে না যাওয়া। আমি সাকিবের দিকে তাকাই। মনে হচ্ছে আমরা দুজনেই জানি এই মুহূর্ত আমাদের সম্পর্কের চূড়ান্ত পরীক্ষা। আমি ধীরে ধীরে বলি, ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা বিশ্বাস, দায়িত্ব এবং সময় দেওয়ার নাম। আমি মাথা নাড়ি। আমি জানি এবার আমরা একে অপরকে হারাবো না। এবার সবকিছু সত্যিকারের হবে। শহরের বাতাসে হালকা রোদ। মনে হলো এই আলো আমাদের নতুন সূচনা। আমি ধীরে ধীরে হাত শক্ত করি। আমি ধীরে ধীরে হাত শক্ত করি। মনে হলো সব কষ্ট, সব হারানোর সময় ধীরে ধীরে মিলছে। আমাদের চোখে এক বার্তা, ভালোবাসা ফিরে এসেছে, এবার স্থায়ী এবং শক্তিশালী। আমি হঠাৎ হাসি। মনে হলো সব কষ্ট, সব অনুতাপ আজ আমাদের জন্য নতুন আশা। আমি ধীরে ধীরে বলি, সাকিব, এবার আমরা ভুল করব না। আমরা একে অপরকে হারাবো না। আমি হালকা মাথা নাড়ি। মনে হলো আমাদের ভালোবাসা চূড়ান্ত পরীক্ষা পার হয়েছে। সব বাধা, সব দ্বন্দ্ব, সব অনিশ্চয়তা শেষ। আমার চোখে আনন্দ। মনে হলো আমরা দুজনেই জানি এবার ভালোবাসা সত্যিই শক্তিশালী। আজ সকালে পার্কের বাতাস অন্যরকম, হালকা সূর্যের আলো আর ঠান্ডা হাওয়া। মনে হচ্ছে সব কিছু ঠিকই আছে। আমি আরোহীর দিকে পাকাই। ওর চোখে শান্তি, কিন্তু কিছুটা দুঃখও আছে। মনে হলো আজ আমাদের সবচেয়ে বড় পরীক্ষা আসবে। আমি জানি আমরা দুজনেই ভালোবাসি, তবে মনে হচ্ছে এই ভালোবাসা সহজ নয়। জীবনের বাস্তবতা আমাদের মধ্যে দূরত্ব তৈরি করছে। আমি বলি, সাকিব, আমি চাই আমরা একে অপরকে হারাবো না, কিন্তু জীবন সবসময় আমাদের সঙ্গে নেই। আমি হঠাৎ ধীরে বলি, আমি জানি আরোহী, কিন্তু আমি প্রতিজ্ঞা করি যতটা পারব আমি তোমার পাশে থাকব। আমি চাই সব কিছু ঠিক হোক, তবে জীবন সবসময় আমাদের পথ সহজ করে না। আমি হাত বাড়াই। আমরা যে পথ বেছে নিয়েছি সেটা কঠিন হতে পারে, তবে আমি চাই আমরা একে অপরকে কখনো হারাবো না। আমি জানি, তবে আমাদের জন্য কিছু সময় দরকার। শুধু একসাথে না থাকা মানেই হারানো নয়। আমি বুঝতে পারি, ভালোবাসা মানে কখনো শুধু হাত ধরা নয়, কখনো কখনো মানে দূরে থেকেও বোঝাপড়া। আমি বলি, আমি অপেক্ষা করব যতদিন প্রয়োজন। আমি হালকা হাসি। মনে হচ্ছে আমরা দুজনেই জানি ভালোবাসা এখনো বেঁচে আছে, তবে এবার তা আরও ধৈর্য এবং বোঝাপড়ার সঙ্গে। আমি মনে করি এই মুহূর্তই আমাদের জন্য বিটার সুইট। চোখে আশা, হৃদয়ে দুঃখ, তবে আমরা একে অপরের প্রতি সত্য। আমি বলি, আমরা হয়তো সবসময় একসাথে থাকতে পারবো না, তবে হৃদয়ে আমরা সবসময় থাকবে। আমার চোখে পানি, কিন্তু মনে শান্তি। আমি হালকা হাসি। মনে হয় এই মুহূর্ত আমাদের চূড়ান্ত শিক্ষা। ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, বরং বোঝাপড়া, ধৈর্য এবং কিছুটা সমর্পণ।
আমি ধীরে ধীরে বলি, যদি কখনো আবার পথ আলাদা হয়, আমি চাই তুমি সুখী থাকো। আমি ধীরে ধীরে মাথা নাড়ি। আমি জানি আরোহী, আমি চাই তুমি সবসময় সুখী থাকো এবং মনে রেখো আমি সবসময় তোমার জন্য আছি। আমার হাত ধীরে ধীরে ওর হাতে রাখি। মনে হচ্ছে ভালোবাসা এখনও বেঁচে আছে, যদিও বিটার সুইট। আমি বলি, আমাদের পথ সবসময় মসৃণ হবে না, তবে এই মুহূর্ত মনে রাখব। আমি চোখ বন্ধ করি। মনে হলো সব কিছু ঠিক, বিটার সুইট হলেও আমাদের ভালোবাসা চিরস্থায়ী। আমি ধীরে ধীরে বলি, ভালোবাসা মানে সবসময় পাশে থাকা নয়, তবে হৃদয় সবসময় থাকা। সময় যেন একটু থেমে যায়। বাতাসের মধ্যে আরোহীর কণ্ঠ এখনো বাজছে। ভালোবাসা মানে সবসময় পাশে থাকা নয়। আমি সেই কথা মনে করি, চোখ বুজে অনুভব করি ওর উপস্থিতি। যদিও ও সামনে নেই, তবু প্রতিটি নিঃশ্বাসে ওর নাম মিশে আছে। আমি হাঁটতে হাঁটতে পিছনে তাকাই। সাকিব এখনও একই জায়গায় দাঁড়িয়ে, হালকা বাতাসেও চুল উঠছে। মনে হয় যদিও আমরা দূরে যাচ্ছি, আমাদের অনুভূতি একই জায়গায় আটকে আছে। আমি নিজের মনে বলি, আমরা দূরে যাচ্ছি, কিন্তু ভালোবাসা আমাদের মধ্যে সেতুর মতো থাকবে। পার্কের প্রতিটি গাছ, প্রতিটি পথ যেন আমাদের স্মৃতি ধরে রেখেছে। আমি জানি এই বিদায় শেষ নয়, এটি শুধু সময়ের পরীক্ষা। হয়তো একদিন অন্য কোনো সকালে আমরা আবার দেখা করব, এক নতুন সূর্যের নিচে। আমি আস্তে আস্তে চোখ মুছি। প্রতিটি অশ্রুবিন্দু যেন একটা স্মৃতি হয়ে মাটিতে মিশে যাচ্ছে। আমি জানি সাকিব আমার জীবনের একটি অধ্যায়, যা কখনো শেষ হবে না, শুধু একটু সময়ের জন্য বন্ধ থাকবে। আমি আকাশের দিকে তাকিয়ে বলি, ভালোবাসা যদি সত্যি হয়, তবে দূরত্ব কখনো বাধা হতে পারে না। মনে হয় আজ আমি হারাইনি, বরং নতুনভাবে ওকে পেয়েছি হৃদয়ের গভীরে। আমি হাঁটতে হাঁটতে ফিসফিস করে বলি, তুমি আমার হৃদয়ের স্থায়ী ঠিকানা। হয়তো সময় আমাদের আলাদা রাখবে, কিন্তু ভালোবাসা আমাদের মধ্যে চিরকাল বেঁচে থাকবে। আমি ধীরে বলি, শেষ দেখা হয়তো আজ, কিন্তু অনুভূতির শেষ কখনো হবে না। চোখের কোণে হালকা হাসি, মনে শান্তি। ভালোবাসা তার জায়গা পেয়েছে, নিঃশব্দে কিন্তু চিরস্থায়ীভাবে। প্রেমের এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার অনুভূতি। সামনে আরও অনেক এমন ভালোবাসার গল্প আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমাদের অদ্ভুত প্রেম পরিবারে।